আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর AKM মুস্তফা হোসেন। আমি জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতালের সাবেক পরিচালক। আমি আজকে আপনাদেরকে ঘন ঘন কাশির কারণ সম্পর্কে এবং তার প্রতিকার সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখা যাচ্ছে যে প্রায় কাশি, একজন কাশি নিয়ে আসলো, ওষুধ খেলো, ভালো হয়ে গেল, আবার 15 দিন বা 20 দিন পর কাশি শুরু হলো, আবার ওষুধ খেলো, ভালো হয়ে গেল, আবার 1 মাস পর কাশি শুরু হলো। তো এই যে আবার ওষুধ খেলো, আবার 1.5 মাস 2 মাস পর কাশি শুরু হলো। এই যে কাশির কেন এই কাশিটা হচ্ছে বা ঘন ঘন যে কাশিটা কেন হইতেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলবো। যেমন আপনার ঘরে যদি অনেক দিনের পুরাতন বই পুস্তক থাকে, আপনার ঘরে যদি অনেক পুরানো কার্পেট থাকে, আপনার ঘরে যদি অনেক পুরানো কাপড় চোপড় থাকে, আপনার চাদর থাকে, এগুলো থেকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে এগুলোর ভিতর অসংখ্য মাইট থাকে, প্রচুর কাশি হয় মাইট থেকে, এবং এগুলোর সাথে ভিতরে অনেক প্যারাসাইট বা ব্যাকটেরিয়া থাকে, ওগুলোর থেকেও কাশি হয়। আপনি ওষুধ খেলেন, সাময়িক কমলো, আবার কিছুদিন পর সেই কাশি হলো। 2 নম্বর হলো যাদের কোল্ড অ্যালার্জি আছে, তারা ওষুধ কাশি হলো, ওষুধ খেলে কমলো, আবার কিছুদিন পরে ওনাদেরকে কতগুলো নিয়ম মেনে চলতে হবে। যেমন ওই কখনো ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারবেন না, চুল ভিজে রাখতে পারবেন না, গা ভিজে রাখতে পারবেন না, ফ্রিজের খাবার, ঠান্ডা খাবার এগুলো খেতে পারবেন না। ওনাদেরকে করতে হবে হালকা গরম পানি দিয়ে গোসল করতে হবে। গোসলের পর চুলগুলা খুব ভালো করে শুকিয়ে দিতে হবে, দরকার হলে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিতে হবে, এবং গায়ে গরম পানি দিয়ে গোসল করতে হবে। খেতে হবে সব গরম বা মোটামুটি গরম। ফ্রিজের খাবার, ঠান্ডা খাবার এগুলো খেয়ে কোনো নাম নেই। তাহলে এগুলো খেলে আবার ওনার কয়েকদিন পরে কাশি শুরু হবে। গায়ের ঘাম মুছে দিতে হবে। গায়ের সবসময় অনেকে করে কি, শুয়ে আছেন বা বসে আছেন, সমানে ঘাম হলো, এই ঘামটা কাপড় চোপড় সব ভিজে গিয়ে আবার ঠান্ডা হলো, আবার ঠান্ডা লাগাতে আবার অনেক কাশি হলো। তাহলে ওষুধ খেয়ে লাভ নেই যদি এই নিয়মগুলো না মানে। আবার যেসব খাবারে অ্যালার্জি আছে সেদিন দেখতে হবে। কিছু কিছু খাবারে অনেকে আছে চিংড়ি মাছ খেলে কাশি হয়, অনেক গরুর গোশত খেলে কাশি হয়, অনেকে ইলিশ মাছ খেলে কাশি হয়, অনেকের বেগুন খেলে কাশি হয়। এই এগুলোকে আপনি পরিহার করতে হবে, এগুলা বাদ দিতে হবে। তা নাহলে এগুলো খাবেন, আবার ওষুধও খাবেন, তাহলে কোনো লাভ হবে না। তাহলে কিছুদিন পর পরে কাশি হবে। এছাড়া যাদের অ্যাটোপিক অ্যাজমা আছে, তাদের হঠাৎ কাশি শুরু হলো, শ্বাসকষ্ট হলো, ওষুধ খেলো, ভালো হয়ে গেল, আবার অনেক দিন ভালো, হঠাৎ আকাশ একদিন মেঘাচ্ছন্ন হলো, আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি হলো, ঠান্ডা বাতাস গায়ে লাগাচ্ছেন ওনারা, গোসলও করলেন ঠান্ডা পানি দিয়ে, হঠাৎ ওনাদের খুব কাশি শুরু হয়ে গেলো, শ্বাসকষ্ট শুরু হয়ে গেলো। এটা অ্যাটোপিক অ্যাজমা যাদের আছে তাদের জন্য এটা খুব বেশি প্রযোজ্য। আমাদের বাতাসে ধুলা বালি ধোঁয়া, বাতাসের যে অসংখ্য ধুলা বালি ধোঁয়া আছে, এগুলোতে অসংখ্য ব্যাকটেরিয়া থাকে, ভাইরাস থাকে। এখন যারা সবসময় ধুলা বালি ধোঁয়ার দিয়ে হাঁটাহুটা করে, বা যাদের বাড়িগুলো রাস্তার পাশে, যে দিক দিয়ে ধুলাবালি ধোঁয়া সবসময় থাকে, রাস্তার পাশে যাদের বাড়ি, তাদেরও প্রায় কাশি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে এলাকাতে বাড়ির কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাড়ির কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখান থেকে ধুলাবালি ধোঁয়া আসবে, সেখান থেকেও এই সমস্ত ধুলাবালি ধোঁয়া গিয়ে রেসপিরেটরি ট্র্যাক্টের ভিতর সেখানে যে ইনফ্লামেশন সৃষ্টি করবে, পরে কাশি হবে। উনি যতই ওষুধ খাতে কোনো লাভ হবে না, ওনার প্রচণ্ড ইনফ্লামেশন হবে রেসপিরেটরি ট্র্যাক্টে, সেখানে কাশি হবে। তাহলে রাস্তাতে যে সমস্ত পুরান গাড়িগুলা চলে, সেই পুরান গাড়িগুলোতে সামনে দিয়ে ধোঁয়া, পিছনের ধোঁয়া, এই সমস্ত ধুলাবালি ধোঁয়াতে যদি আমাদের নাকে আসে, তাহলে এর থেকেও আমাদের প্রচুর কাশি হবে। যারা এমন বদ্ধ ঘরে থাকেন যেখানে কোনো প্রপার ভেন্টিলেশন নেই, বাতাস ক্রস ভেন্টিলেশন থাকতে হবে, আপনার ঘরের দরজা জানালা খুলে দিতে হবে,
দরজা জানালা সব বন্ধ করে আপনি যদি থাকেন, সেখানেও আপনার নানা ব্যাকটেরিয়া ভাইরাস সব জমা হয়, সেখানে আপনার কাশি হবে। তো দেখা যায় প্রায় কাশি। এছাড়া কতগুলো ডিজিজ আছে, যাদের শরীরে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস কন্ট্রোল না থাকলে ওনাদের প্রায় কাশি হবে। কাশির ওষুধ খেয়ে ওনাদের কোনো লাভ নেই। ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিসকে কন্ট্রোল না করলে বডির ইমিউনিটি কমে যায়, তখন ঘন ঘন ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, ঘন ঘন কাশি হয়। ডায়াবেটিস ছাড়া আরও অনেকগুলা অসুখ আছে শরীর, যেমন যারা ক্রনিক রেনাল ফেলিউর, যাদের কিডনি ক্রনিক রেনাল ফেলিউরের পেশেন্ট, ক্রনিক লিভার ফেলিউরের পেশেন্ট, ক্রনিক হার্ট ডিজিজের পেশেন্ট, তাদের বডির ইমিউনিটি কমে যায়, ওনাদের কয়েকদিন পর পরে কাশি হয়, সেদিকে ওনাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর যেসব পেশেন্টের ক্যান্সার আছে, শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার আছে, ক্যান্সার থাকলে বডির ইমিউনিটি কমে যায়, সেই ক্যান্সারের চিকিৎসা করতে হবে। শুধু ক্যান্সার চিকিৎসা না করলে তারা কয়েকদিন পর পরে ওনার কাশি হবে, শ্বাসকষ্ট হবে। একটা কমন ডিজিজ যেটা আমরা দেখতে চাই সবসময় আমাদের সোসাইটিতে, কাশি হলো ডাক্তার সাহেবরা ওষুধ দিলেন ওনাকে, রুগীকে বললেন 7 দিনের ওষুধ, 10 দিনের ওষুধ খাবেন বা 15 দিনের ওষুধ খাবেন। ওনারা করেন কি 3 দিন বা 4 দিন খেয়ে বন্ধ করেন। যখন কাশি কমে গেল 3 দিন বা 4 দিন খেয়ে তারপর বন্ধ করেন। তাহলে পরবর্তীতে দেখা গেল কিছুদিন পরে আবার ওনার আবার কাশি শুরু হলো, কারণ আবার পুনরায় আবার ব্যাকটেরিয়া ওনাদের, কারণ আগে যে ব্যাকটেরিয়া ছিল ওনাদের শরীরে, সে ব্যাকটেরিয়া সম্পূর্ণ নির্মূল হয় নাই, সম্পূর্ণ সুস্থ শরীর থেকে সম্পূর্ণ ইরাডিকেট হয় নাই, নির্মূল হয় নাই, তখন আবার শুরু হয় ব্যাকটেরিয়াল ইনফেকশন। আর কাশির আরেকটা খুব ইদানিং যে দেখা যায় কাশির একটা খুব কমন কজ, সেটা হলো অ্যালার্জিক রাইনাইটিস। নাকে দিয়ে ওনারা করেন কি, এইসব যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে ওনারা করেন কি, রাত্রে যখন ঘুমান ওনারা নাকে দিয়ে অক্সিজেন নিতে পারেন না, মুখে দিয়ে অক্সিজেন নেন, কারণ নাক ওনাদের বন্ধ থাকে, নাকে ওনাদের একটা অ্যালার্জিক রিয়াকশান হয়। তখন কী করেন, ওনারা মুখ দিয়ে শ্বাস নিতে থাকেন। মুখে দিয়ে শ্বাস নিতে গেলে তখন নানা ব্যাকটেরিয়া ভাইরাস গিয়ে লাঞ্জে রেসপিরেটরি একটা ইনফেকশন করে, তখন সেখানে কাশি হয়। দেখা যায় প্রায় ওনাদের কাশি, এবং ওনাদের সবচেয়ে ঘন ঘন কাশি হয়। এই ধরনের লোকদেরকে, অ্যালার্জিক রাইনাইটিসের রোগীদেরকে আগে নাকের চিকিৎসা করতে হবে। নাকের চিকিৎসা করলে তাহলে এই ঘন ঘন এই যে কাশি থেকে তারা রক্ষা পাবেন।